কয়েকদিনের অতিবৃষ্টি ও ভারতের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় প্রবল স্রোতে পানি প্রবেশ করছে বাংলাদেশে। এতে কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। বানের তোড়ে ভেসে যাচ্ছে সবকিছু। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সিরাজুম মুনির শুভ। টানা বৃষ্টি আর ভারত থেকে আসা ঢলে গত ৪০ বছরের রেকর্ড ভেঙে ফেনীর মুহুরী নদী বিপদসীমার ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। ফেনীর মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধে ভাঙন দেখা দিয়েছে। প্লাবিত হয়েছে প্রায় ৯০টি গ্রাম। পানিবন্দী ২ লাখের বেশি মানুষ। চলতি বছর তৃতীয়বারের মতো এই দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী। টানা এক সপ্তাহের ভারী বর্ষণে সৃষ্ট জলাবদ্ধতায় পানিবন্দী হয়ে পড়েছেন নোয়াখালীর ৯ উপজেলার প্রায় ২০ লাখ মানুষ। জেলা শহর থেকে শুরু করে উপজেলা পর্যায়ে বাসাবাড়ি, অফিস আদালত, পথঘাট সব পানির নিচে। পানি নিচে তলায় গেছে, প্রায় ধরেন হাঁটু সমান, হাঁটু থেকে কিছু কিছু জায়গায় কোমর সমানও পানি আছে। দেখছি আরো বেশি এবার হইতেছে, যা বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে। আমাদের শাক সবজি এবং শোষা করছি, ক্ষেত কামার করছি, এগুলো সবকিছু পানির তলে ডুবে গেছে। কুমিল্লায় প্রবল বর্ষণের কারণে বিপদসীমায় গোমতী নদীর পানি। জেলায় গত ৩ দিনে ২৭৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর মধ্যে গেল ২৪ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে ৫৬ মিলিমিটার। লক্ষ্মীপুরে ভারী বৃষ্টিতে ফের প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। মেঘনার জোয়ারের পানিতে তলিয়ে গেছে উপকূলীয় এলাকার কয়েকটি গ্রামের বসতবাড়ি সহ ফসলি জমি। আমাদের বাড়িঘর দুয়ার সবকিছু ডুবে গেছে। এখন আমরা পানিবন্দী। গত ২ দিনের অবিরাম বৃষ্টি ও ঢলে মৌলভীবাজার জেলার ৪টি নদীতে আবারও পানি বেড়েছে। কুশিয়ারা, মনু, ধলাই ও জুড়ি নদীর পানি বাড়ায় দুশ্চিন্তায় স্থানীয়রা। বৃষ্টিতে ঘোড়ামারা ও ভানুবিল এলাকার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে গেছে। এমন অবস্থায় আছি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব দুর্ভিক্ষের মধ্যে আছি। সবকিছু লোকসান হয়েছে, খুব কষ্ট করে পাইতেছি পানির মধ্যে। হবিগঞ্জেও খোয়াই নদীর পানি বিপদসীমার ১৯৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাঁধ ভেঙে পানি ঢুকছে হাওরে। গত রাত থেকেই নদীতে পানি বাড়তে শুরু করেছে, আতঙ্কে স্থানীয়রা। সিরাজুম মুনির শুভ, নাগরিক। ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ, বোঝে আপনার প্রয়োজন।